তপ্ত গরম দিনের শেষে সূর্য ডোবার পর ক্লান্ত ঘাম জবজবে শরীর নিয়ে যে মুহূর্তে তোমার কাছে আসি, তোমার শরীরের শীতলতা শীতল হাওয়া হয়ে আমাকে স্পর্শ করে। আর ঠিক সেই মুহূর্তেই আমাকে বলা তোমার সারাদিনের মিথ্যে কথাগুলো ধরে ফেলি এক নিমেষে। কাম লালসায় জ্বলন্ত আগুনে নিজেকে জ্বালিয়ে উত্তপ্ত এই শরীর শুধুমাত্র তোমার কাছেই আসে। তুমি লাল ভালোবাসো দেখে আমি রক্ত দিয়ে কাটাকুটি খেলি আমার সর্বাঙ্গে। তুমি প্রতিফলনে বিশ্বাসী, তাই প্রতিনিয়ত তুমি প্রতিফলিত হও আমার নগ্ন শরীরে। তুমি কালো রং ভালোবাসো দেখে তোমার জ্বলন্ত চামড়া দিয়ে আমি এক রঙিন ক্যানভাস বানিয়েছি, যা হতে চলেছে অন্ধকারাচ্ছন্ন শহরের শ্রেষ্ঠ নিদর্শন। তুমি ঠকাতে চেয়েছ, আমি ঠকেছি। একের পর এক মিথ্যের জালে আমাকে জড়াতে চেয়েছ, আমি জড়িয়ে গেছি। বারবার চেয়েছ সতীত্বের প্রমাণ, আমি তাতেও পিছপা হইনি। আর অবশেষে নিজের ধারাবাহিকতা বজায় রাখতে আমার সারা দেহে পশুত্বের চিহ্ন এঁকে দিয়ে লবণ মিশ্রিত জলে আমাকে স্নান করিয়েছ, আর আমি হাসি মুখে তাই করেছি। তোমার ইচ্ছে ছিল এই রাজপ্রাসাদের প্রতিটি কোণে যেন আমার আর্তনাদ পৌঁছয়। আর দেখো, তোমার ইচ্ছে অনুযায়ী আমার চিৎকারের সাথে সাথে তোমার শরীরের বিভিন্ন অংশ রাজপ্রাসাদের প্রত্যেকটা দেওয়ালে লেগে রয়েছে। তুমি অন্ধকার চেয়েছ, আমি দিয়েছি। তুমি হারিয়ে যাওনি তো? তুমি যন্ত্রণা চেয়েছ, আমি তোমাকে ব্যথার সাগর দিয়েছি। তুমি ডুবে যাওনি তো? তুমি তোমার কষ্টের মধ্যে দিয়ে অত্যাচারের মাধ্যমে তোমার ভালোবাসা বোঝাতে চেয়েছিলে। তুমি তোমার পশুত্বের ছাপ রাখতে চেয়েছিলে আমার সর্বাঙ্গে। আমার শারীরিক কষ্টেই তুমি চেয়েছিলে তোমার ভালোবাসার প্রমাণ দিতে। আজ তুমি সফল। আমি পেয়েছি তোমার ভালোবাসা। তবে বাইরের ভালোবাসা থেকে ভেতরের ভালোবাসা অনেক সুখকর। আর তোমার এই ভালোবাসার প্রভাবে আমার গলার নিচে, বুকের ভেতর, বাদিকের ওই মাংসপিণ্ডটা থেকে ক্রমাগত রক্তক্ষরণ হয়েই চলেছে। তুমি সুখী তো?